হ্যালো বন্ধুরা, ওয়েলকাম জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিছু টয় ভেহিকলস সাজিয়ে রেখেছি যা তোমাদেরকে একে একে দেখাবো। তো বন্ধুরা দেখো, প্রথমেই আমি শুরু করছি এই ভেহিকলসটি দিয়ে। এটি একটি পুলিশ কার, চমৎকার একটি হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন একটি পুলিশ কার। এই কারটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো যেটি রয়েছে সেটি একটি অ্যানিমাল ট্রাক। এটি একটি কাউ অ্যানিমাল ট্রাক। দেখো ভিতরে একটি কাউ রয়েছে। ওয়াও, চমৎকার 6 চাকার এই অ্যানিমাল ট্রাকটি খুবই সুন্দর। তো আমি এই অ্যানিমাল ট্রাকটিকে নিয়ে নিব। তারপরে দেখো রয়েছে একটি ডাবল ডেকার বাস। দেখো বন্ধুরা, চমৎকার একটি ডাবল ডেকার বাস। এই বাসটিও দেখতে খুব সুন্দর। এই বাসটিতে রয়েছে 4টি চাকা। এই বাসটিতে রয়েছে বিনটেনের স্টিকার লাগানো। এই বাসটি আমি নিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, রয়েছে একটি বাইসাইকেল। এই বাইসাইকেলটি কিন্তু চমৎকার একটি সাইকেল, একেবারে রিয়েলিস্টিক একটি সাইকেল। এই সাইকেলটাতে রয়েছে 4টি চাকা। এই 4 চাকার সাইকেলটি খুবই সুন্দর একটি সাইকেল। দেখো পিছনে একটি বক্স রয়েছে। এই বক্সে ক্যারি করতে পারবে তুমি তোমার প্রয়োজনীয় কিছু। তারপরে সামনে একটি বক্স রয়েছে। এই সাইকেলটি অনেক সুন্দর, আমি এটাকে নিয়ে নিব। তারপরে বন্ধুরা দেখো একটি রয়েছে পুলিশ জিপ। এই পুলিশ জিপটি কিন্তু বালুর জন্য খুবই শক্তিশালী। বালুর ভিতরে খুব ভালোভাবেই চলতে পারে এটা। এটা কিন্তু সমুদ্রের পাশে বেশি চলে। তো আমি এই জিপটিকেও নিয়ে নিব বন্ধুরা। তারপরে দেখো রয়েছে একটি মিক্সচার ট্রাক। এটি সিমেন্ট মিক্সচার ট্রাক। বন্ধুরা দেখো, এই সিমেন্ট মিক্সচার ট্রাকটি খুবই সুন্দর। দেখো বন্ধুরা, এই সিমেন্ট মিক্সচার ট্রাকটি খুবই সুন্দর। এই মিক্সচার ট্রাকে রয়েছে 6টি চাকা। আর এটা কিন্তু একটি সিমেন্ট মিক্সচার ট্রাক, খুব একটি অসাধারণ একটি টয়। এটি কিন্তু খুব চমৎকার একটি কাজ করে সিমেন্ট মিক্সচার ট্রাকে। এই মিক্সচার ট্রাকটি আমি নিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, রয়েছে একটি মনস্টার। ওয়াও, মনস্টার ট্রাক। এই ট্রাকটি কিন্তু অসাধারণ একটি ট্রাক, মনস্টার। চমৎকার এই গাড়িটি, এটিকে আমি নিয়ে নিব। তারপর দেখো আরো একটি মনস্টার ট্রাক, এইটিকেও আমি নিয়ে নিব। তারপরে দেখো এটি একটি আর্মি জিপ। এই আর্মি জিপটি কিন্তু একেবারে রিয়েলিস্টিক একটি জিপ। এই আর্মি জিপে রয়েছে 4 চাকা। দেখো বন্ধুরা, চমৎকার, ওয়াও, অসাধারণ এই আর্মি জিপটি। এই আর্মি জিপটি আমি নিয়ে নিব। তারপরে দেখো বন্ধুরা, রয়েছে একটি হেলিকপ্টার। আর হেলিকপ্টারে রয়েছে 4টি পাখা। দেখো কত সুন্দর করে চলছে। ওয়াও, চমৎকার এই হেলিকপ্টারটি আমি নিয়ে নিব। তারপরে দেখো রয়েছে একটি বেকু। ওয়াও, চমৎকার। এটি কিন্তু খুব চমৎকার একটি বেকু। এই বেকুটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো রয়েছে একটি রেসিং কার। ওয়াও, চমৎকার, অসাধারণ একটি রেসিং কার। এই কারটি কিন্তু খুবই চমৎকার। এই কারটিকে আমি নিয়ে নিব। তারপরে দেখো রয়েছে একটি কার্টুন কার। ওয়াও, চমৎকার এই কার্টুন কার। দেখো এই কার্টুন কারটি কিন্তু আমি নিয়ে চলে এসেছি বন্ধুরা। ওয়াও। তো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। খুদা হাফেজ।